নয়কড়িকান্দার ৬ কড়ির বিল নামে পরিচিত সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। ভারতের মেঘালয় পাহাড় থেকে প্রায় ৩০টি ঝর্ণা এসে সরাসরি মিশেছে হাওরের পানিতে। সারি সারি হিজল করচ পাখিদের কলকাকলিতে সদা মুখরিত টাঙ্গুয়ার হাওর। জীববৈচিত্র্য ও সৌন্দর্যের কারণে টাঙ্গুয়ার হাওরের সুনাম শুধু দেশেই নয়, বিশ্বব্যাপী সমাদৃত। প্রত্যেক বছর হাজার হাজার পর্যটক টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসেন। এই পর্যটনের ওপর বিভিন্নভাবে ওতপ্রোতভাবে জড়িত তাহিরপুরের মানুষের জীবন জীবিকা। স্থানীয় অন্তত কয়েকশো নৌকার মাঝের সংসার চলে পর্যটকদের নিয়ে। এছাড়াও কেউ হাওরে চা বিক্রি করে, কেউ বা লাইফ জ্যাকেট ভাড়া দিয়ে দুবেলার খাবার যোগায়। পর্যটকদের রাতে থাকা কিংবা খাবারের ব্যবস্থা করেও অর্থ উপার্জন করেন স্থানীয়রা। তবে স্থানীয়দের এসব উপার্জনের উৎসে ভাগ বসিয়েছে বহিরাগত ট্যুর অপারেটরদের বিলাসবহুল অর্ধশতাধিক হাউসবোট। থাকা খাওয়াসহ অত্যাধুনিক সকল সুবিধা আছে হাউসবোটে। সুসজ্জিত লবি, আলাদা কেবিন রুম, জেনারেটর, শাওয়ার, হাই কমোডসহ রয়েছে সুবিশাল ছাদ। অভিজাত পুরো একটি হোটেল এখন দাপটের সাথে ঘুরে বেড়ায় হাওরের এ প্রান্ত থেকে আরেক প্রান্ত। সুবিধা বেশি হওয়ায় পর্যটকরা ভ্রমণের জন্য এখন এসব হাউসবোটই বেছে নিচ্ছেন। হাউসবোটের কারণে আমরা এলাকার ছোটো বোটগুলা এবং আমাদের এলাকার মানুষের খুব কষ্ট হইতেছে। হাউসবোটের কারণে রুজি রোজগার করতে পারতেছে না। ওদের দাফতে ওদের যে পাওয়ার, আমাদের ছোটো বোটগুলা ওদের পাশে বিরাইতে পারি না। ওরা জোরে জোরে দাগগানি মারে, ওরা বড় বড় ক্ষমতা দেখায়, অমুক আছে, বড় বড় চ্যানেল আছে ওদের। আমাদের কিচ্ছু নাই, আমরা গরিব মানুষ। এর কারণে আমরা রুজি করতে পারতেছি না। আমাদের নৌকাগুলো বাড়ির ঘাটে বাঁধা, খুব কষ্টে আছে আমাদের এলাকার গরিব মানুষ। আমরাও গরিব মানুষ, আমরা খুব অভাবও পড়িয়া আমরা কম টাকায় দিয়ে হাওড়ে আসি, ঘুরে ঘুরে আমরা চলে যাই। ওটি 4 সিলিন্ডার 6 সিলিন্ডার মেশিন, ওইগুলো আসাতে আমাদের হাওড়ের যে বেরিবাদ ওইগুলোর ক্ষতি হইতেছে, ওইগুলো ভাঙতেছে, পার ভাঙতেছে, হাওড়ের মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে। প্লাস ছোটো ছোটো ওই যে আমাদের এলাকার বোটগুলো ওরা আসতে পারে না, টিপ নিতে পারে না ওদের জন্য, কারণ ওরাতে খুব সমস্যাতে আছে। ছোটো ছোটো হাউস বোটগুলো যেগুলো আমাদের যে দৈনন্দিন যে রুজি, ওটাতে ওরা থাপা বসাইছে। ওটাতে আইসা আমাদের ব্যবসাটাতে ওরা একদম বাঘ বসাই নিছে, ওরা ওইটাতে কবজা করে ফেলছে। ওদের জন্য আমরা ওই যে ছোটো ছোটো পর্যটক নিয়ে আমরা হাসতে পারি না। ওরার বুটগুলো তো সুন্দর, সেই জন্য ওদের বুটগুলো আগে ট্রাভেল এজেন্সির মধ্যে ওরা বুকিং করে আমাদের এলাকাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমাদের যে রুজি রোজগার তার উপর একটা ওরা প্রভাব ফেলছে, ওইগুলো বন্ধ হওয়া দরকার। এবং প্লাস ওদের যে পরিবেশ, এই যে হাওড়ের পরিবেশ ওরা নোংরা করতেছে, এই যে পলিথিন ফেলতেছে, তারপরে ময়লা আবর্জনা সব হাওড়ের মধ্যে ফেলতেছে, ফাইলে পরিবেশ নষ্ট করতেছে, প্লাস মাছ বাণিজ্য সব কিছু নষ্ট হইতেছে। আমরা টাঙ্গার পাড়ের মানুষ, তাও ঋণগ্রস্ত হয়ে নৌকা, ছোটো নৌকা বানাইছি। এখন প্রথম অবস্থানও ভালোই আছিল, তখন ঢাকা থেকে আইসা হাউস বোট বানাইয়া আমাদের ছোটো বোটের ডিমান্ড কমে ফেলেছে। তখন আমরা আগে টিপ পাইতাম 5,000-6,000 টাকা দিয়ে টিপ দিতে পারতাম। এরা বড় হাউস বোট বানাইয়া প্যাকেজে নৌকা পাইতেছে, এরা আমাদের ক্ষতিগ্রস্ত করতেছে। রামসার সাইড খ্যাত টাঙ্গুয়ার হাওর দেখার জন্য এবার বিপুল সংখ্যক পর্যটক সুনামগঞ্জে এসেছে এবং সেই পর্যটকদের বহন করার জন্য এবছর প্রায় 40 থেকে 45টি নতুন হাউসবোট হাওরে নেমেছে এবং এক একটি হাউসবোট 5টি, 6টি, 7টি, 8টি পর্যন্ত ক্যাবিন আছে এবং এগুলো ঢাকা থেকে অনলাইনে বুকিং দিয়ে পর্যটক আসে। তো আমরা দেখেছি যে একসাথে 40-50টা এই বড় বড় হাউসবোট টাঙ্গুয়ার হাওরের ভিতরে যখন ঘুরে, তখন এই কিছু শব্দ তৈরি হয়। তারপরে সেখানে যেহেতু এইগুলো ডিজেলে চলে, এই ডিজেলের কারণে আমাদের হাওরের পরিবেশ কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যেটি করব, এই হাওরের পরিবেশ সুরক্ষার জন্য, বিশেষ করে ওখানে যে মাছের অভয়াশ্রম আছে সেগুলোর সুরক্ষার জন্য আগামী বছর এই পর্যটন মৌসুম শুরু হওয়ার আগেই আমরা একটি জোন করে দেব, লাল পতাকা দিয়ে দেব যে সেই জায়গা, অর্থাৎ টাঙ্গুয়ার হাওরের ভিতরে এই বড় বড় বোটগুলো যেতে পারবে না, তারা শুধু নদী এবং খাল দিয়ে চলাচল করবে। মানে টাঙ্গুয়ার হাওরের ভিতরে যদি কোনো পর্যটক যেতে চায়, তাহলে আগে যে ছোট ছোট বার্কি নৌকায়, হাতে চালিত নৌকায় বৈঠা দিয়ে যে নৌকা চলে, সেই নৌকায় করে হাওরের ভিতরে যেতে হবে।